তো দ্রৌপদী ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে গোবিন্দ, দেখেন এত সব শক্তিশালী মানুষ থাকার পরও এদের সামনে কিভাবে আমাকে অপমান করলো। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন দ্রৌপদীকে বলছে, যেই মত কৃষ্ণা তুমি করিছ রোদন, এই মত কান্দিবে যে সবার স্ত্রীগণ। তোমার সাক্ষাতে আমি কহি সত্য করি, না করিলে বৃথা বাসুদেব নাম ধরি। ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলছে, যেই মত কৃষ্ণা তুমি কাঁদিতেছ, এই মত সব স্ত্রীগণ কাঁদিবে। তোমার সাক্ষাতে আমি এই সত্য কথা বলিতেছি, আর যদি এই কথা সত্য না হয় তাহলে বাসুদেব আমার নাম মিথ্যা হয়ে যাবে। আকাশ ভাঙিয়া পড়ে শিলা জলে ভাসে, অনন্ত শীতল হয় সপ্ত সিন্ধু শোষে। তথাপি আমার বাক্য না হইবে আনো, দিন কত কল্যাণী থাকো হো সাবধান। তো ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে বলছে, আকাশ ভাঙিয়া পড়ে শিলা জলে ভাসে, অনন্ত শীতল হয়। আকাশ ভাঙিয়াও যদি পড়ে, শিলা যদি জলেও ভাসে, অনন্ত যদি শীতলও হয়, সপ্ত যদি সিন্ধুকেও শোষে, তথাপি আমার বাক্য না হইবে আনো, আমার বাক্য বৃথা যাবে না। এতেক শুনিয়া কহিলেন ধনঞ্জয়, কৃষ্ণের বচন দেবী কবু মিথ্যা না হয়। ভগবান শ্রীকৃষ্ণের এই কথা শুনা ধনঞ্জয় দেবী দ্রৌপদীকে বলতেছে, শোনো দ্রৌপদী, প্রভুর কথা কখনো মিথ্যা হয় না, তুমি প্রভুর কথা মেনে নাও। সেই মত হবে কৃষ্ণ কহিলেন যত, অকারণে কান্দ কেন অজ্ঞানের মতো। শশার ক্রন্দন দেখি দৃষ্টধুম্ন বীর, সজল নয়নে কহে কম্পিত শরীর। এতেক লাঞ্ছনাকে বা ক্ষত্র হয়ে শয়, নিকটে না ছিনু আমি কুরু ভাগ্যোদয়। তো দ্রৌপদী যখন ক্রন্দন করে ভগবানকে তার দুঃখের কথা বলিতেছেন, তখন দৃষ্টধুম্ন বীরও ওখানে ছিলেন। তো দৃষ্টধুম্ন কয়, ক্ষত্রিয়রা কিভাবে এই অপমান সহ্য করে, ক্ষত্রিয়দের কপাল ভালো, আমি ওইখানে ছিলাম না। তথাপি কৌরবগণে করিব সংহার, শুনো সব রাজগণ প্রতিজ্ঞা আমার। কিন্তু তথাপি দৃষ্টধুম্ন বলতেছে, শোনো কৌরবগণ, তথাপি আমি তোমাদের সবাইকে সংহার করব। শোনো রাজগণ, এ আমার প্রতিজ্ঞা। যেই দ্রোণ গুরু বলি গর্ব করে মনে, মমভার রইল ভারে সংহারিতে রণে। বিশ্ব পিতামহ যে অজেয় তিন লোকে, তাহাকে মারিতে ভার হইল শিখণ্ডিনীকে। সুতপুত্র অর্জুনেরে না ধরিবে টান, ভীম হস্তে শত ভাই তেজিবে পরাণ। জগতে গোবিন্দশ্রিত আমরা যে সব, ইন্দ্রকে জিনিতে পারি কি ছাড় কৌরব। এত বলি করে করো কচালে পাঞ্চাল, প্রতিজ্ঞা করয়ে ক্রোধে জলে মহিপাল। অরণ্য পর্বের কথা শ্রবণে অমৃত, কাশীদাস কহে সাধু পিয়ে অনুব্রত। তো দৃষ্টধম্নু বলতেছে, যে গোবিন্দাশ্রিত আমাদের সাথে আছে, ইন্দ্রকেও যে জিনিতে পারে, আর কি ছাড় কৌরব।